আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিভাবে বারবিকিউ স্টোভ ছাড়া ওভেনের সাহায্যে আপনারা বারবিকিউ চিকেন বানাতে পারবেন ঘরে বসেই, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ফেসবুকে যদি আপনাদের ভিডিও দেখতে অসুবিধা হয় তাহলে উপরে ক্যাপশনে ইউটিউব লিঙ্কটাও দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা ক্লিয়ার ভিডিওটি দেখতে পারবেন। আমি এখানে 5টা বড় সাইজের চিকেনের পিস নিয়ে নিচ্ছি, তা আমি একটি চাকুর সাহায্যে ভালো মতো ফেড়ে নিব, যাতে মশলাটা ভালো মতো ঢোকে ম্যারিনেট করার সময়। তারপর একটা বাটিতে আমি 2 টেবিল স্পুনের মতো লেমন জুস এবং 1 টেবিল স্পুনের একটু কম লবণ নিয়ে তা ভালো মতো মিক্স করে আমি চিকেনগুলোর মধ্যে ভালো মতো হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং এটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপরে আমি একটি বড় বয়েলে মশলাটা বানানোর জন্য 1 টেবিল স্পুন মরিচ গুঁড়ো নিয়ে নিচ্ছি, 1 চিমটির মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন ভাজা জিরা গুঁড়ো, 2 টেবিল স্পুন বারবিকিউ মশলা। আমি এখানে রাঁধুনিরটা ব্যবহার করছি, আপনারা চাইলে সানেরটাও ইউজ করতে পারেন। তারপর 1 টেবিল স্পুন করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, সরিষার তেল নিয়েছি 100 গ্রাম বা হাফ কাপ আপনারা নিতে পারেন, 3 টেবিল স্পুনের মতো টক দই নিয়েছি এবং 2 টেবিল স্পুনের মতো সয়া সস নিয়েছি। সাথে চিনি নিতে পারেন আপনারা 1 টিস্পুনের মতো, বা আপনারা 1 টিস্পুন হানিও নিতে পারেন। আমি এখানে হানিটা নিয়েছি, হানিটা দিলে আলাদা একটা টেস্ট পাওয়া যায় সেজন্য। আমি আজকে কি উপকরণ ব্যবহার করেছি তা আমি ক্যাপশনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে মশলাগুলো আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তার মধ্যে চিকেনগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো যেসব জায়গায় আমি ফেড়ে রেখেছিলাম চাকুর সাহায্যে, সেইসব জায়গায় মশলাগুলো ভালো মতো ঢুকিয়ে দিতে হবে। তারপরে এটা আপনারা কমপক্ষে 2 ঘন্টা হতে সারা রাত ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এখন আমি একটি বাটি নিয়ে নিচ্ছি এবং তাতে 2 টেবিল স্পুনের মতো ঘি দিচ্ছি এবং 4 টেবিল স্পুনের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি এবং এই তেলটা খুব ভালো মতো ঘিটার সাথে মিক্সড করে নিচ্ছি। এরপরে বারবিকিউ সসটা একটু পাতলা করার জন্য আমি এখানে হাফ কাপের একটু কম বারবিকিউ সস নিচ্ছি এবং তাতে 2 টেবিল স্পুনের মতো সুগার দিয়ে দিচ্ছি এবং হাফ কাপে যতটুকু কম বারবিকিউ সস নিয়েছিলাম সেই ততটুকু পরিমাণ আমি সয়া সসটা অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো মতো মিক্স করে এটা পাশে আমি রেখে দিচ্ছি। এখন আমি ওভেনে এই ট্রেটার মধ্যে তেল আর ঘির যে মিশ্রণটা ছিল সেটা ব্রাশ করে দিচ্ছি, তার উপর আমি চিকেনটা রাখবো। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে পরিমাণ মতো সময়ের মধ্যেই। এখন আমি চিকেনটা একটা একটা করে রেখে তারপরে ওভেনে দিয়ে দিচ্ছি এবং 10 মিনিট পর পর আমি 4বার তেল আর ঘিটা ব্রাশ করে দিয়েছি উল্টে পাল্টে চিকেনটা। ভিডিওতে আমি যেরকম দেখানোর চেষ্টা করেছি। 4বার করার পর আপনারা দেখলেই বুঝবেন চিকেনটা যখন একটু স্মোকি ফ্লেভার চলে আসছে, মানে একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমরা যে বারবিকিউ সসটা বানিয়ে রেখেছি সেটা উপর থেকে ব্রাশ করে দিয়ে দিব 2 পার্টই এবং প্রত্যেকটা পার্ট 5 মিনিট করে বেক করে নিব। তারপরে বেক করার পর আমরা সেটা ওভেন থেকে বের করে নিচ্ছি এবং চিকেনটা একটু স্মোকি ফ্লেভার আনার জন্য আমি নেক্সট স্টেপটায় চলে যাচ্ছি। কিছুটা শুকনো কয়লা নিয়েছি এবং সেটা গ্যাসের আগুনে আমি পুড়িয়ে নিচ্ছি এভাবে। তারপরে তা আমি একটি ফ্রাই প্যানের মধ্যে চারদিকে চিকেনের পিসগুলো রেখে মাঝখানে আমি এখানে একটি কোকোনাট সেল ইউজ করেছি। আপনারা চাইলে কোনো স্টিলের কিছু থাকলে তার মধ্যে আপনারা জ্বলন্ত কয়লাগুলো দিবেন এবং তার মধ্যে আপনারা 1 টিস্পুনের মতো ঘি দিয়ে দিবেন। তারপরেই দেখবেন আপনারা ধোঁয়া আসা শুরু করবে। তারপরে আপনারা প্যানের ঢাকনাটা ঢেকে দিবেন এবং 5 মিনিট এরকম করে রেখে দিবেন। চুলাটা অবশ্যই বন্ধ করে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আজকে ওভেনের সাহায্যে বারবিকিউ চিকেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। থ্যাংক ইউ সো মাচ।